আমরা ঘরে ফিরছি দেখে কোথায় বসেছিল। কি হয়েছে? কি হয়েছে? সবে এখনো তালা খুলিনি, চলে এসছিস? কি হয়েছে? কি হয়েছে ঘন্টু? তালা খোলো, ঘরে ঢুকবে ও। মিটার ঘরটার উপরে বসে আছে, ঢুকে গেল ওর বাড়ি, ঢুকে গেল। চল চল, কোথায় যাবি? রান্নাঘরে? রান্নাঘরে যাবি? যাও, তুমি যাও, বলু কিছু বলবে না, যাও যাও, তুমি যাও যাও। এই আমি আছি, বলু কিছু বলবে না, যাও যাও।